অভিশাপে নাকি গরিব জন্ম, আশীর্বাদে ধনী, মধ্যবিত্তকে জীবনভর থাকতেই হয় ঋণী। সুদিন আসুক কিংবা দুর্দিন, চিত্রটা একই থাকে। বুক ফাটে তবু মুখ ফাটে না, সম্মান বোধে লাগে। গরিবের তবু সরকার আছে, গরিবের তবু সরকার আছে, ওরা আছে বিন্দাস। সরকারি সেবাদাতাদের দানে কেটে যাবে কয় মাস, ওদের বিনা পয়সায় চাল আলু মেলে, সাথে রান্নার গ্যাস, বাকি প্রয়োজন মেটানোর তরে ব্যাংকে মিলছে ক্যাশ। ওরা কর্মবিহীন, অর্থবিহীন, দুহাত পেতে নিতে, শিক্ষার ঝুলি শূন্য ওদের, লাগে না সম্মানেতে। ধনীর আছে অগাধ অর্থ, খাদ্যের উদ্বৃত্ত, অভাবের জলে হাঁসফাঁস প্রাণ, শুধু কাঁদে মধ্যবিত্ত। ওদের নেই সরকারি দান কিংবা দ্রব্য অল্প মূল্যে, ধনীর দামেই কিনতে হচ্ছে টান পরে সাকুল্যে। কবি একা কাঁদে শুকনো পেটে, কাঁদে কলমের ডগায়, বাচিক শিল্পী পেটে গিঁট বেঁধে একা কবিতাটা আওড়ায়। গৃহশিক্ষক বেতনবিহীন, পারেনি কো যেতে পড়াতে, নির্বাক স্ত্রী চেয়ে থাকে শুধু শূন্য চালের হাঁড়িতে। শিল্পীর তুলি একা ক্যানভাসে রঙের মূল্য ভারী, শিল্পীর তুলি একা ক্যানভাসে রঙের মূল্য ভারী, ক্ষুধার্ত ছবি পড়ে এক কোণে কে দেবে মূল্য তারি। মৃত্যুর ভয়ে পথ ছাড়া সব, সব জমায়েত বন্ধ, শ্রোতা দর্শক অভাবী শিল্পী সুরেরা হয়েছে অন্ধ। তবলচি ঘরে একা তবলায়, তবলচি ঘরে একা তবলায়, কেটে যায় সুরতাল, মনে হাহাকার কি হবে কালকে, ফুরিয়ে যাচ্ছে চাল। বিদ্যার ধনে যত হও ধনী, যদি না থাকে অর্থ, বিদ্যার ধনে যত হও ধনী, যদি না থাকে অর্থ, মধ্যবিত্তের তকমা জড়িয়ে জীবনটাই হবে ব্যর্থ।